আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা বেশিরভাগ সময় টাইপিং করার জন্য এমএস ওয়ার্ড ব্যবহার করে থাকি, কিন্তু এখানে টাইপিং অ্যাকুরেসি কতটুকু হচ্ছে বা আমাদের টাইপিং স্পিড কতটুকু তা আমরা বুঝতে পারি না। গাইস, কোনো সমস্যা নেই। আজকে আমরা এমন একটি ওয়েবসাইটের সাথে পরিচয় করিয়ে দিব যেখানে আপনি টাইপিং প্র্যাকটিস করলে টাইপিং অ্যাকুরেসির সাথে সাথে টাইপিং স্পিডও ক্যালকুলেট করতে পারবেন এবং বিভিন্ন গেমস খেলার মাধ্যমে টাইপিং প্র্যাকটিস করতে পারবেন। তাই আর কথা না বাড়িয়ে চলুন বন্ধুরা, শুরু করা যাক। আমরা যে কোনো একটি ওয়েব ব্রাউজার থেকে লিখব typingtest.com। প্রথম যে ওয়েবসাইটটি আসবে typingtest.com, কমপ্লিট এ টাইপিং টেস্ট ইন 60 সেকেন্ড যে লেখা আছে এটাই আমরা ঢুকব। বাম পাশে লেখা আছে টাইপিং টেস্ট, টাইপিং লেসন, ট্রিকি কিস, বিগ্রাম বিল্ডস, টাইপ রাশ রেস, টাইপিং গেমস, রিক্রুটমেন্ট টেস্ট, তাছাড়া টাইপ টেস্টিং ফর স্কুল, ব্লগ, এগুলি প্রত্যেকটাতে ঢুকে ঢুকে আপনারা কিন্তু খুব ভালোভাবেই বিভিন্ন ধরনের টাইপিং প্র্যাকটিস করতে পারবেন। প্রথম টাইপিং টেস্টে আমরা ক্লিক করে দেখি যে কি আছে। এখানে দেখতেই পাচ্ছেন যে কিছু সেন্টেন্স দেওয়া থাকবে এবং এই সেন্টেন্সগুলি আপনার কারেক্টলি একটা নির্দিষ্ট সময়ের মধ্যে লিখতে হবে। আর যে কোনো সেন্টেন্সই টাইপ করার সময় সবসময় মনে রাখবেন আপনার হাত থাকবে কিবোর্ডে এবং আপনার চোখ থাকবে মনিটরের দিকে। টাইপিং শেষে আপনার লেভেল কতটুকু এবং আপনার WPM অর্থাৎ ওয়ার্ডস পার মিনিটে আপনি কতগুলো ওয়ার্ড টাইপিং করতে পারছেন তার রেজাল্ট কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন। তাছাড়া বিভিন্ন মুড আছে, যেমন ইজি টেক্সট, মিডিয়াম টেক্সট, হার্ড টেক্সট, পর্যায়ক্রমে ট্রাই করতে পারেন। যারা বিগিনার আছেন আপনারা প্রথমে ইজি টেক্সট দিয়ে শুরু করবেন, তারপর মিডিয়াম, তারপর আপনারা হার্ড টেক্সট ট্রাই করবেন। আপনি কিন্তু টাইপিং শেষে টাইপিং স্পিড, অ্যাকুরেসি, নিট স্পিড অর্থাৎ ওয়ার্ডস পার মিনিটে আপনি কতটুকু টাইপিং করতে পারলেন এগুলি এবং আপনার নামসহ একটা সার্টিফিকেট এখান থেকে আপনি ডাউনলোড করতে পারবেন। এই টাইপিং টেস্টটা আমার কাছে সবচেয়ে বেশি ইফেক্টিভ মনে হয়, কেননা বিভিন্ন অ্যালফাবেট অনুযায়ী আপনি কিবোর্ডের কি প্রেস করবেন এবং যেটা সঠিক হবে এইভাবে কিন্তু আপনাকে মার্ক করা হবে এবং একটা নির্দিষ্ট সময়ে আপনি কতগুলি অ্যাকুরেট কি প্রেস করতে পেরেছেন সেটা কিন্তু আপনি এই টেস্টের পরে জানতে পারবেন। এই টাইপিং টেস্টটা খুবই চমৎকার। আপনারা নিচে সেন্টেন্স দেখতে পাচ্ছেন, তো এই সেন্টেন্স যদি অ্যাকুরেটলি টাইপ করা যায় তাহলে গাড়ির স্পিড বাড়বে, আর স্পিড বাড়লে আপনার এটা WPM অর্থাৎ ওয়ার্ডস পার মিনিটে ক্যালকুলেশন হবে। এক মিনিটে কতগুলি ওয়ার্ড আপনি কারেক্টলি টাইপিং করতে পারছেন। এটা আগেরটার মতোই সেম, বাট আগেরটা ছিল কার আর এটা স্পিড বোর্ড, আর সব কিছুই একই। সেন্টেন্স আপনি যদি কারেক্টলি টাইপ করতে পারেন তাহলে আপনার স্পিড বোর্ডের স্পিড বাড়বে, পাশাপাশি আপনার WPM ক্যালকুলেশন, সেটাও আপনি 1 মিনিটের মধ্যে কত দ্রুত আপনি টাইপিং করতে পারছেন সেটারও একটা ক্যালকুলেট হবে। যারা রেস গেম খেলতে পছন্দ করেন তাদের জন্য টাইপিং অ্যাকুরেসি এবং টাইপিং স্পিড বাড়ানোর জন্য খুবই উপযুক্ত একটা টাইপিং টেস্ট কিন্তু এটা।